এটা হচ্ছে আমাদের বাড়ির চালতা গাছ। একমাত্র চালতা গাছ বলা যায়, কারণ দুটা চালতা গাছ লাগিয়েছিলাম। তার মাঝখানে একটা নষ্ট মানে কি বলবো যে হয়নি, ছোট ছোট থাকতে মারা গিয়েছিল। মারা যাওয়ার কারণ হচ্ছে যে গরু বারবার গাছটাকে খেয়ে ফেলছিল। গরু এবং ছাগল গাছটাকে খেয়ে ফেলছিল, এবং যতবারই আমরা ওটাকে রিকভার করার চেষ্টা করছিলাম কিন্তু কোনো কাজ হচ্ছিল না। তো এই চালতা গাছটাতে প্রতি বছর পর্যাপ্ত পরিমাণ চালতা হয়, এবং এখান থেকে আমরা কি বলে যে চালতার আচার বানানো বা অন্য যা রেসিপি হয় সেগুলো বানায়। সাধারণত আম্মাই বানায়, এগুলো আপুও বানায়। চালতা গাছটার কাহিনীটা যদি একটু বলি, তখন আমি ক্লাস 2 বা 3-তে পড়ি, সম্ভবত থ্রিতেই হবে। তখন বর্ষা কেবল শুরু হবে হবে অবস্থা। আমি বাজারে গিয়েছি ঘুরতে। তো ঘুরতে গিয়ে যেটা হয়েছে যে 5 টাকা দিয়ে আমি 2টা চালতা গাছ কিনেছিলাম। তারপরে সেই 2টা চালতা গাছ এনে লাগিয়েছিলাম। লাগানোর মাসখানেকের মধ্যেই একদম বর্ষায় সব কিছু ডুবে যায়। মানে এই যে জায়গায় চালতা গাছটা আছে দেখছেন, এই জায়গাটা একদম ডুবে যায়, এবং এখানে প্রায় আমাদের মানে কি বলবো যে 3 ফুটের মতো পানি হয়ে যায়। 3 ফিট বা 2.5 ফিটের মতো পানি হয়, যার ফলে চালতা গাছের উপর দিয়ে পানি গেছে। তো আমরা তো ভাবলাম যে মারাই গেছে। তারপরে যখন বন্যা চলে যায়, দেখলাম যে না, এই গাছটা আবার নতুন করে পাতা গজাচ্ছে, কুশি দিচ্ছে। তারপর গাছটা হয়েই গেল। হইতে হইতে আজকে এই পর্যন্ত এত বড় গাছটা হয়েছে, এবং এখান থেকে প্রতি বছর পর্যাপ্ত পরিমাণ চালতাও পাচ্ছি। তো যেটা হয় যে ছোটো সময় একটা কাজ আমরা বারবারই করতাম, যে বাজারে গেলে বা কোথাও মানে বাজারে আপনি ঘুরতে গেলে কোনো গাছ পেলে, যেটা রেয়ার কালেকশন অনেকটা আমাদের বাড়িতে নেই, তো আমরা চেষ্টা করতাম যে সেই ধরনের একটা গাছ নিয়ে আসা। ছোটো সময় দেখতাম যে 5 টাকা দিলে অন্তত 2টা গাছ পাওয়া যায়। এখন হয়তো সেটা 10 টাকা বা 20 টাকা হয়। তো আমরা যদি এভাবে গাছ লাগানোর চেষ্টা করি, বিশেষ করে যে গাছগুলো রেয়ার, তাহলে আমার মনে হয় যে আমাদের যে পরিবেশের ভারসাম্য, যেটা বলি যে উষ্ণায়ন, এই সমস্যাটা যেমন একই সাথে দূর হবে, এবং একই সাথে যেটা হবে যে ফলজ যে গাছগুলো রয়েছে, যেগুলো আমাদের কিনে খেতে হয়, সেই কিনে খাওয়ার অভাবটাও দূর হবে।